আরে তো পাকা পাটে শহর থেকে এসেছি তো, শহর থেকে একটু ভালো না দিলে সকাল না আলে যাচ্ছি আমার মোবাইল ছিল বাইক নিয়ে এসেছিলাম, ওখানে ঢুকেছিলাম আর ইন টাইমে বানিয়েছে, ঠিক আছে সুন্দর পাহাড়ের মতো ওই আর কি বানিয়েছে। এখন খাওয়ার দাওয়ার ব্যবস্থা করেছে, বানাবে জায়গা আছে পাহাড়ের বলে। मुझे चलते जाना है, बस चलते जाना, मुसाफिर हूँ यारो, न घर है न ठिकाना, मुझे चलते जाना है, बस चलते जाना। एक राह मेरी और जुड़ गई, रातों से अलबेला साजन साजन अलबेला साजन तेरा, अलबेला साजन साजन अलबेला साजन तेरा।
একটা হনুমানটা বই আছে নাকি? শুটিং চলছে। সামনেটা দেখো, এইখানে ছবি তো যা মায়ের কাছে ছবি তুলে দে, তুই একটা ছবি তুলে আমি সাইডে দাঁড়াচ্ছি। ভালো করে দেখো, আগে আগে ঠিক আসছে। হ্যাঁ হ্যাঁ ভালো করে দেখো আরেকবার আরেকবার কলারটা খুলে আছে, কলারটা খুলে দাও। আমাকে দাও, আমাকে দাও। নিয়ে কোথায় যাচ্ছে? ইনভার্টার তো ইনভার্টার ফটো আছে না ওইদিকে ঘোরানো। আমার তাই ভালো কেমন মোটা লাস্ট কেন দাঁড়া, আমরা ভালো ছবি তুলি। এই দিকটা দাঁড়াবো। ইনভার্টার তোমার ফোনে আছে, আমার ফোন আচ্ছা ইনভার্টার থ্রি করা হবে। হ্যাঁ রে বাবা, কেমন স্থির লাগে মোটর সামনে হাত তোলা। আমরা যেমন চলে যেত, আমরা তোরটা যেমন তুলে দেখানো কোনো গাড়ি আসবে না, গাড়িটাকে আমরা আড়াল করবো। ছোটবেলা ছবি তোলার কথা মনে করে গেল দেখ। এটা কি হলো দেখবে কি হবে। আমি হাওয়া দিচ্ছে, গাড়ি টানছে।
হাওয়া দিচ্ছে, গাড়ি টানছে দুতুল, হাওয়ায় গাড়ি ড্রিফট করছে। হ্যাঁ, কাজ বন্ধ না? খুলে দেবো না না, বৃষ্টিতে ভিজে যাবে। না ভাই, বৃষ্টি করছিলে। গাছতলায় দাঁড়ায় মন্ত্র জপ করছে, ইন্দ্রবরণ করুন সবাইকে টাকা যাওয়ার সময় কি রেলা আর বৃষ্টি এখন ভাবছে ওরে বাবা। এগুলো তো রেকর্ড করতে হবে, তবে না মজা। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি মারছে। ভাইপারের অবস্থা দেখ, ভাইপার জল ফেসে সত্যি বল। ওদিকে অনেক বৃষ্টি হতে পারে, দেখ না পা দিয়ে তাকিয়ে দেখ, দেখাই যাচ্ছে না। হ্যাঁ পিছন দিকে একদম ভয়ানক। তুই তো শহরে ঢুকে গেছিস, পলিউশনে ঢুকে গেছিস, বৃষ্টি মনে হচ্ছে এখন, প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখি আমরা তো প্রচুর খটখটে রোদ। আবার রোদ উঠে গেল। না অন পারবে। দোকান ছেড়ে এখানে মাঠে খেলতে হবে নাকি? বাইকে করে 3 জন 4 জন দ্বিতীয় বাইকে চলে এলে 6 জন চলে এলে খেলে সুন্দর খেলা হয়। হাওয়ায় কারোর ডাব্বা গুলো গেছে, ডাব্বাগুল তো তোর বিমলা চকে যখন পৌঁছাবো না তো বকা খাবো না। বাইরে ঘুরলে তো প্যানিক